এখানে ক্লোজ কয়েল টেস্টার লাগবে। এটা হচ্ছে ক্লোজ কয়েল, হ্যাঁ এটা হচ্ছে ওপেন কয়েল, এটা হচ্ছে আন্ডার ভোল্টেজ। আন্ডার ভোল্টেজ আপনার আন্ডার ভোল্টেজ দেওয়ার কারণ হচ্ছে পিটিপি যদি চলে যায় এই অটোমেটিক্যালি অফ করে দেবে। এই আন্ডার ভোল্টেজ যদি না ধরে আপনার পিটিপি কখনো অন হবে না। কিন্তু তখন আপনি কি করবেন, যদি বাইচান্স কোনো সমস্যা হয় এই যে স্ক্রুটা খুলবেন, খুলে এটা উপর দিয়ে ঠেলা মারে, এই যে লক দেখেন এখানে আছে, একটু উপর ঠেলা মারে টান দিলে এটা খুলে আসবে। এই কভারটা খুলে শুধু একটু এই কভারটা খুলে আসবে, খুলে এসে এই কয়েলটা সুন্দর করে বাইর করে দেবেন। এটা হচ্ছে আন্ডার ভোল্টেজ কয়েল। এই আন্ডার ভোল্টেজ কয়েলটা খুলে দিলে আপনি এখান থেকে অন অফ করতে পারবেন। বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা, এতটুকুই।